হ্যালো ফ্রেন্ড, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ কেন্দ্রে আপনাদের সকলকে স্বাগত জানাই। রোজকারের মতো আজকে আপনাদের সামনে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা শিশুদেরই সমস্যা। অনেক সময় দেখবেন শিশুরা ক্রমাগত হিক্কা তুলতে থাকে, অর্থাৎ হেঁচকি তুলতে থাকে। এই ধরনের যদি আমরা দেখতে পাই যে শিশুরা ক্রমাগত হেঁচকি তুলে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আমরা কি করব? এই একটি মেডিসিনের কথা আছে হোমিওপ্যাথিতে, যেটা আপনাদের সঙ্গে আজকে আমরা আলোচনা করি। এই মেডিসিনটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে দেখবেন এই শিশুদের যে হেঁচকি, এটা কিন্তু নিমেষেই কমে যায়। এই শিশুদের হেঁচকি অনেক সময় আমরা এতটা ব্যতিব্যস্ত হয়ে যাই যে শিশু যা খাচ্ছে দেখা যাচ্ছে হয়তো সেটা বমি পর্যন্ত হেঁচকি তুলতে তুলতে করে ফেলছে, বা খাওয়ার পরেও একটা মায়েরা ভীত অবস্থায় থাকে যে হয়তো হেঁচকি শুরু করে দেবে এখনই। এরকম কন্টিনিউয়াসলি যদি দেখা যায় প্রতিনিয়তই তাদের একটা হেঁচকির সমস্যা দেখা দিচ্ছে, এই ধরনের শিশুদের ক্ষেত্রে যদি আপনারা দেখেন এই হেঁচকি হচ্ছে বারবার এবং ক্রমাগত হেঁচকিটা অনেকক্ষণ ধরে হতে থাকছে এবং সেটা অস্বস্তিকর, এবং বাচ্চাও বেশ একটা অস্বস্তির মধ্যে রয়েছে এবং খেতেও তার একটা সমস্যা হচ্ছে, তাহলে আজকে যে আমরা মেডিসিনটি বলবো এটি আপনারা কিছুদিন ব্যবহার করবেন, দেখবেন খুব তাড়াতাড়ি এটা নিরাময় হয়ে যাবে। শিশুদের ক্ষেত্রে আমরা বলে থাকি প্রথমেই কোনো ধরনের বড় অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা বা অন্য কোনো ধরনের ঔষধ প্রয়োগ করার থেকে যদি হোমিওপ্যাথিতে মাত্র কয়েকটি গ্লোবিলস বা কয়েকটি দানা ব্যবহার করে আপনার রোগটি নিরাময় হয়ে যায়, তো এর থেকে মঙ্গল আর কি হতে পারে। তো প্রথমে আমরা যেটা বলবো, এই ধরনের শিশু যারা হিঁচকি তুলতে থাকে ক্রমাগত অনেকক্ষণ ধরে, তাদের ক্ষেত্রে যে ওষুধটি ব্যবহার করবেন সেটা হচ্ছে পালসেটিলা 30। এই পালসেটিলা 30 আপনি অন্তত দিনে দুবার করে, অর্থাৎ দুটি করে গ্লোবিলস নেবেন, দিনে দুবার করে দেবেন এবং এইটি অন্তত 5-6 দিন দিয়ে নিন, দেখবেন আপনার হিক্কাটা কিন্তু পুরোপুরি কেটে যাবে। তো এই পালসেটিলা 30 আপনি শিশুদের, যদি একদম শিশু হয় সেখানে একটি গ্লোবিলস দিতে পারেন, না হলে দুটি করে গ্লোবিলস দিন, অন্তত 5-6 দিন দেবেন দিনে দুবার করে। খাওয়ার পরে দেখবেন আস্তে আস্তে হিক্কার প্রবণতাটাও কমে যাচ্ছে এবং তার যদি কোনো ডাইজেস্টিভ সমস্যা বা অন্য কিছু সমস্যা থাকে সেটাও কিন্তু দেখবেন অনেকটা উপকার হবে। তো এই লক্ষণ যদি আপনারা পেয়ে থাকেন তাহলে ওষুধটি আবার অ্যাপ্লাই করে দেখবেন, আশা করি অনেকটা ভালো ফল পাবেন। এবং এছাড়া যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে আমাদের ওয়েবসাইটে লগ ইন করতে পারেন mykngroup.com। এছাড়া আমাদের ফোন নাম্বারে সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে বিনামূল্যে পরামর্শের জন্য ফোন করতে পারেন। তো সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এখানে শেষ করছি, ধন্যবাদ।